পটল কুমার গানওয়ালা। দেবনে দেবনে আমি। কি কে দিবি না? আশীর্বাদ ফিরিয়ে দেবনে আমি, পালাবনে আমি। আজকে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছেন আজকের সন্ধ্যার সব থেকে বড় আকর্ষণ, ভারত বিখ্যাত গায়ক, আমাদের বাংলার গর্ব, শ্রী সুজন কুমার মল্লিক। এই কি পটলের ছোট বাবু? বরুণের কাছে তো শুনেছিলাম, মস্ত বড় গায়ক, কিন্তু উনি চারিদিকে কাকে খুঁজছেন? হয়তো পটলকে। আর সময় নষ্ট না করে শুরু করছি আজকের মূল অনুষ্ঠান, সুজন কুমার নাইট। নমস্কার, শুভ সন্ধ্যা। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাকে আজ এখানে নিয়ে আসবার জন্য। আমি কয়েকটা গান গাইবো, আশা করছি আপনাদের ভালো লাগবে। জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি। এটা আমার মায়ের গান। তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না আমার মায়ের গান ছোট বাবু গাইছে কি করে। তুমি মোর জীবনের সাধনা। আমার থেকে ছোট বাবু তুলেছে, তাই হবে। কে তুই? কে তুই? তুই কে? কে তুই? সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে ফুলকেরি আলপনা। আমাকে জানতেই হবে ছোট বাবু এখানে কি করে জানলো, আমাকে চেনার পরে জানতে চাইলো কেন যে আমি কে। সেদিন ফাল্গুন দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে ফুলকেরি আলপনা। মাধবী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম যে চামিনী যাতনা, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। জান এই ছেলে কোথায় আছিস? ভেতরে যাচ্ছি গো, একটু ছাড় না গো, ভেতরে যাব, ছোট বাবুকে একটা কথা জিজ্ঞেস করার আছে, জিজ্ঞেস করেই চলে আসব। যেতে দাও না গো আমায়। একদম না, চুপ করে দাঁড়িয়ে থাকবে এখানে, চুপ করে দাঁড়া। চলে গেলে আমায় ফেলে কি আগুন বুকে ছেলে, একদিনও দেখিতে তুমি এলে না। বলতে পারবে? পারবে, তুই যাকে খুঁজছিস সে আমি, আমি তোর বাবা। বলতে পারবে পটল কে? আগুন বুকে ছেলে একদিনও দেখিতে তুমি এলে না, তোমায় পেলে দুঃখ দেখাইতাম বুক ছিঁড়ে, তোমায় পেলে দুঃখের।
একটিবার যেতে দাও না গো। একদম না, একটিবার যেতে দাও। চুপ করে দাঁড়া, তোমাদের পায়ে পড়ি গো। আমাকে ছোট বাবুর সাথে কথা বলতেই হবে। কোথাও যাবি না, শক্ত ধর তো। আরে টিকিট কোথায়? টিকিট ছেড়ে দাও না, না যেতে দাও। একদম না, তোকে বলেছি না একবার, যাবি না। টিকিট ছেড়ে দাও, শক্ত ধর। রাখ তুমি মোর সর্বনা। আমি তোকে কথা দিচ্ছি, আমার জন্য তুই তোর বাবাকে খুঁজে পাবি, ফিরে পাবি। এটা আজ আমি তোকে কথা দিচ্ছি। কাষ্ঠ যোগে দাবানল জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, মন পোড়ানো আগুন বন্ধু তাহান। সত্যিটা স্বীকার করার সাহস তোমার নেই সুজন কুমার। তোমরা কাজ করো, জ্বালিয়ে পোড়ায় বন জঙ্গল, কারণ তুমি তো ভীতু, তুমি কামুষ। আগুন বন্ধু তাহান। কত বিরহীর সে কি সুজন কুমার কি গান ভুলে গেল নাকি? গান থেমে গেল কেন রে? কি কি হলো বলতো? চল তো, চল তো ভেতরে গিয়ে দেখে আসি। চল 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 না। সুজন কুমার এত বড় গায়ক, তাহলে গান ভুলে গেল কেন? জানি না দাদা, তুই জানি না। কি হলো দাদা, পুরো টাকাটা নিয়েছেন, গানটা শুনবো গান কোথায়? গান শুরু করুন, গান শুরু করুন। সত্যিটা স্বীকার করার সাহস তোমার নেই সুজন কুমার। কেন যে? কারণ তোমার মেরুদণ্ড নেই। প্লিজ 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 প্লিজ, আই এম সরি সরি সরি, একটু বসুন, আমি গাইছি। তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। পটলের সঙ্গে দেখা হলে কি বলবো তুমি? প্রথম যেদিন মনে আপন মেনেছি,
তুমি বন্ধু তুই যাকে খুঁজছিস সে আমি, আমি তোর বাবা। বলতে পারবে পটল কে সুজন? আরে দাদা, গানটা শোনাবেন নাকি শোনাবেন না? একটা গান গাইতেই রাত কাবার করে দিল। ছোট বাবুকে ওরা জানো তাই বলছে। তোমার দুই চোখ যার জন্য হন্যে হয়েছিল, এই তো পটল। কি বলবে তুমি পটলকে সুজন? বলতে পারবে তুই যাকে খুঁজছিস সে আমি? বলতে পারবে? আমি তোর বাবা? কি হলো সুজন, বলতে পারবে আমি তোর বাবা? সত্যিটা স্বীকার করার সাহস তোমার নেই সুজন কুমার, কারণ তুমি তো ভীতু, তুমি কাপুরুষ। তাহলে তুমি আমার কাছে প্রমিস করো, গটের নাম করে বলো যে আমার থেকে বেশি আর কাউকেই ভালোবাসবে না। পটলের কথা তুমি একদম ভাববে না, প্রমিস করো। মন থেকে মুছে ফেলবো আমি পটলকে। ছোট বাবু,
ছোটবাবু, এ তো আমার মায়েরা। এ হাত তুমি কোথায় পেলে ছোটবাবু? ছোটবাবু উত্তর দাও, ও হাত তুমি কোথায় পেলে? ছোটবাবু উত্তর দাও। আমি আর অনেক দূরে পালিয়ে যাও, আমার পিছনে আসিস না পটল, আসিস না। চলো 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 পাল্টাই।